একটি নতুন সূর্য, একটি নতুন সকাল, হাজারো স্বপ্ন ভরা চোখ, স্বপ্নে বিভোর থাকে এখানে। এই সেই দেশ, যে দেশে গোলা ভরা ধান, গোয়ালে গরু, পুকুরে মাছ, যে দেশে খাদ্য, বস্ত্র, আশ্রয় আর ভালোবাসার মাখামাখিতে কেটে যায় সুখের দিন রাত। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এমনিভাবে কবিতার কাব্যে, সুর, ছন্দে কত সুন্দরভাবে বর্ণনা করেছেন এ দেশের ইতিকথা। কবি আবারও বলেছেন, ধানের ক্ষেতে হাওয়ার দোলা, যেন সুখের কথা বলা। নীল আকাশের স্বাধীন বুকে সাদা মেঘের ভেলায় চড়ে উড়ে বেড়ায় পাখি। যেখানে জল আর আকাশ মিশে যায় একই বৃত্তে। ভাবনার রং তুলিতে আকাশে দেশটাই, এই শস্য শ্যামল, চিরসবুজ, চিরচেনা আমাদের এই দেশ, প্রাণের বাংলাদেশ, সোনার বাংলাদেশ। যেখানে মায়াবী সুরে বেজে ওঠে বাউলের একতারা, গেয়ে ওঠে পাখি, দোয়েল, শ্যামা আর কোকিলেরা। পাহাড়, ঝর্ণা, নদী, প্রকৃতি যেন নিখুঁত এক শিল্পীর তুলি দিয়ে সাজিয়েছে এদেশের প্রাকৃতিক সৌন্দর্যকে। অল্প কথায় দেয়া যাবে না এদেশের সৌন্দর্যের বর্ণনা, অল্প কথায় শেষ করা যাবে না এদেশের সুখ শান্তির মৌলিক বিশ্লেষণের কথা। নদী মাত্রই কে বাংলাদেশ, আঁকাবাঁকা নদী, ঝিকিমিকি জল, দক্ষিণা বাতাসে দোলে ওঠে নদী তীরের কাশবন, পালতোলা নৌকা, যানবাহন হিসেবেও নৌকার নেই কোনো জুড়ি। সাদামাটা জীবন, সরল মন, একাত্মতা, সহানুভূতি আর উদারতার এ যেন এক মহা মিলন মেলা। সময়গুলো ছিল যেন সংকটবিহীন। প্রাকৃতিক রূপ, লাবণ্য আর জীবনের স্বপ্নের বাস্তবতা যেন এক নৈসর্গিক রূপকথা। গীতিকবির বর্ণনায়, রূপালী নদীরে রূপ দেখা তোর হইয়াছি পাগল, নাইয়ারে নায়ের বাদাম তুইলা। এমনি কত গান, কত কাব্য, গল্প, ছড়া এই নদীকে ঘিরে। এ বহতা নদী যেন চলমান এক জীবন গাথা। কৃষি নির্ভর এই দেশ, সারি বেঁধে লাঙল চালায় কৃষক, বুনে ফসল উর্বর মাটিতে। দিগন্ত বিস্তৃত সবুজ মাঠ, সোনালি ফসল কাঁধে করে ঘরে ফিরে কৃষাণ। নবান্নের আনন্দ উৎসবে হাসি মুখে কৃষাণীর বুক ভরে যায় প্রশান্তির ছায়ায়। রাতে বসে জারি গান, পালা গানের আসর, ঘরে ঘরে শুরু হয় আনন্দের জোয়ার। সময়ের পরিক্রমায় প্রকৃতি খেলে তার নির্মম খেলা। রূঢ় পরিবর্তন ম্লান করে দেয় সৌন্দর্যকে। প্রজ্বলিত সূর্য, দারুণ খরায় মাঠ ফেটে চৌচির। বহতা নদীর বুকে জাগে চরার বসত। নদীতে জল নেই, মাছ নেই, নৌকো নেই। আকাশের নীল বুকের কোথাও নেই এক ফোঁটা বৃষ্টির রেশ। সবুজ শ্যামল প্রান্তর এখন শুধুই বিরান চৌচির মাঠ। বাতাসের অনুভূতিতেও যেন অগ্নি দাবানল। কোথাও যেন বৃষ্টি নেই, নেই এতটুকু শান্তির ছায়া। এ যেন হৃৎপিণ্ডের চৌচির হাহাকার। কখনো প্রকৃতি তার করাল গ্রাসে
অন্ধকার করে ফেলে ঝলমলে আলোকিত আকাশ। কখনো শুরু হয় নদীর ভাঙন, কখনো সিডর, কখনো নার্গিস, কখনো বন্যায় ভাসিয়ে নেয় আশ্রয়, গবাদি পশু, ফসল এবং সম্পদ। ভিটেমাটি শূন্য, আশ্রয়হীন, স্বপ্নহীন, এলোমেলো এই মানুষগুলো দিকবিতি জ্ঞান শূন্য হয়ে ছুটে বেড়ায় এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। শুরু হয় দুর্বিষহ এক অনিশ্চিত মানবেতর জীবন। ক্রমান্বয়ে ভাগ্য বিপর্যস্ত এসব অসহায় মানুষ দারিদ্রতার সীমা অতিক্রম করে আরো দারিদ্র, আরো বঞ্চিত হয় সকল অধিকার থেকে। মানুষ হয়েও যেন ওরা মানুষ নয়, ভাগ্য ওদের পরিহাস গুণে নির্মমতার শিখরে। সর্বস্ব হারা এসব মানুষগুলো ঢাকায় আসে দুমুঠো অন্নের আশায়। গ্রামের এই মানুষগুলো ঢাকা শহরে যেন একেবারেই অপাংতেয়। অবহেলায়, অসম্মানে, বাঁচার তাগাদায় এদের কেউ হয় দিনমজুর, রিকশাওয়ালা, ফেরিওয়ালা, আরো কত কি। মাথার ঘাম পায়ে ফেলে রক্ত পানি করা শ্রম দিয়েও এরা বঞ্চিত হয় খাদ্য, বস্ত্র, আশ্রয়, সুখ ও সম্মান থেকে। ওরা গাছের তলায়, নদীর তীরে বাঁশি বাজায় না, আর ওদের প্রাণে আর সুখের বাঁশি বাজে না। সারাদিন শ্রম আর রাতে ঘুমায় ফুটপাতে, পলিথিন মোড়ানো ছোট্ট ঘরে। ঝড়ে উড়ে যায়, বৃষ্টিতে ওরা ভিজে যায়। অনিচ্ছা হলেও এদের কাজ করে যেতে হয়। ওরা বঞ্চিত খাদ্য, বস্ত্র, আশ্রয়, চিকিৎসা, শিক্ষা, আনন্দ ও সম্মান থেকে। ওরা বেঁচে থাকে, ওরা এভাবেই বেঁচে থাকে, প্রতি মুহূর্তে মরে মরে। ওরা মৃত্যুকে সহ্য করে জীবনকে বয়ে বেড়ায়, এত আলোতেও আলোহীন, সুখহীন, জর্জরিত ওদের প্রতিটি দিন রাত। ওদের জীবনে উৎসব নেই, আশা নেই। ওরা যেন সমাজের অপ্রয়োজনীয় ক্রমান্বয়। যাদের স্বাদ আছে, সাধ্য নেই। স্পষ্ট ধ্বংসস্রোতের ভাঙন ওরা, অসময়ে ওরা শেষ হয়ে যায়। আসন্ন দুঃখ, জরা ওদের নিত্য আগামী। এদেশের বিস্তীর্ণ জন